Rainy day is a day when a rainy day. A rainy day is a day when it rains a lot. During the day, the sky remains clouds. A flash of lightning as a noise of thunder are seen and heard together. Sometimes heavy wind also blows during the day. On such a day, the day laborers cannot work, officials cannot go to offices, but the school goers get a golden opportunities having a rainy days. During a rainy days, they feel very happy as they do not need to go to school. They pass the day by players indoor game like hide and seek, Ludo, chess, carom, etc. In fact, the school jokes wish the day very much, but the poor cannot welcome to that the day because of the fact that day they have to suffer a lot during the day. During a rainy day, they cannot camp their bread and script করতে হবে butter, and so they have to starve. Even they cannot stay in their dilapidated dilapidated cottages well as rainwater enters into their living place. In fact, the poor have to pass a very miserable life during a rainy day. 2 একটি বৃষ্টির দিন এমন একটি দিন যখন প্রচুর বৃষ্টি হয়। দিনের বেলায় আকাশ মেঘলা থাকে, বিদ্যুতের ঝলকানি ও বজ্রপাতের শব্দ একসাথে দেখা ও শোনা যায়। কখনো কখনো দিনের বেলা প্রবল বাতাস বয়ে যায়। এমন দিনে দিনমজুররা কাজ করতে পারে না, অফিসে যেতে পারে না কর্মকর্তারা। তবে বৃষ্টির দিনে স্কুলের শিক্ষার্থীরা একটি সুবর্ণ সুযোগ পায়। বৃষ্টির দিনে তারা খুব খুশি বোধ করে, কারণ তাদের স্কুলে যাওয়ার দরকার নেই। তারা লুকোচুরি, লুডো, দাবা, ক্যারম ইত্যাদির মতো ইনডোর গেম খেলে দিনটি পার করে। আসলে স্কুলগামীরা দিনটিকে অনেক শুভেচ্ছা জানায়, কিন্তু বেচারা দিনটিকে স্বাগত জানাতে পারে না। এ কারণে দিনের বেলায় তাদের অনেক কষ্ট করতে হয়। বৃষ্টির দিনে তারা তাদের রুটি ও মাখন ক্যাম্প তৈরি করতে পারে না, তাই তাদের অনাহারে থাকতে হয়। এমনকি তারা তাদের জরাজীর্ণ কটেজে থাকতে পারে না। বৃষ্টির পানিও তাদের বসবাসের জায়গায় প্রবেশ করে। আসলে বৃষ্টির দিনে খুব দুর্বিষহ জীবন পার করতে হয় গরিবদের। থ্যাঙ্কস ফর ইউর ওয়াচিং। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এমন রিলেটেড আরো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।